আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বা'দ। দূর এবং কাছের যেখান থেকে যে অবস্থায় আমার এই আমলি ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইসলামিক টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে আল্লাহ তাআলার শেষ কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, বরাবর মতো আজও একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের আমলটি হচ্ছে অতিরিক্ত কাশি কিভাবে বন্ধ করবেন, অতিরিক্ত কাশি থেকে শেফা পাওয়ার আমল। আজকের আমলটি একটু অন্যরকম হতে চলেছে, একদম সহজ একটি আমল, এনি পারসন যে কেউ আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো কাশি কিভাবে, অতিরিক্ত কাশি কিভাবে আপনি কমাবেন বা কাশি থেকে কীভাবে পরিত্রাণ পাবেন। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যারা করোনা আক্রান্ত হচ্ছেন, পজিটিভ হচ্ছেন, তো তাদের অধিকাংশই কাশিটা বেড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে কাশি হচ্ছে। এছাড়াও যারা ঠান্ডা জ্বরে আক্রান্ত হচ্ছেন, বর্তমানে প্রচুর রোগী ঠান্ডা জ্বরে আক্রান্ত হচ্ছে, প্রচুর লোক যারা অধিকাংশই ঠান্ডা জ্বর নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছেন। আমিও কিছুদিন পূর্বে গিয়েছিলাম, তো আল্লাহ তাআলার শেষ কৃপা, আপনাদের দোয়ায় আমি সুস্থ হয়েছি, আলহামদুলিল্লাহ। তো অতিরিক্ত কাশি আসলে একটা অন্যরকম একটা সমস্যা। আপনি নিজে তো সমস্যা ফিল করবেনই, বরং আপনার আশপাশে যারা থাকবে তারাও আপনাকে দেখতে পারবে না। তাদের মন থেকে আপনি আস্তে আস্তে উঠে যাবেন যদি অতিরিক্ত কাশি থাকে, আপনাকে ঘেন্না করতে থাকবে। তো আসুন এরপর জেনে নেওয়া যাক আপনি অতিরিক্ত কাশি থেকে কীভাবে পরিত্রাণ পাবেন, কীভাবে বাঁচতে পারবেন। তো সকলে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো যাদের অতিরিক্ত কাশি, ওষুধ খেয়েছেন, সিরাপ খেয়েছেন, বিভিন্ন কাশির সিরাপ খেয়েছেন, বিভিন্ন ওষুধ খেয়েছেন, ডক্টর দেখিয়েছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না, তারা আজকে আমার এই আমলটি গ্রহণ করেন। ইনশাআল্লাহ আমি কথা দিতে পারি আপনারা যাবতীয় কাশি থেকে আপনারা পরিত্রাণ পাবেন, সেবা পাবেন। তো আজকের আমলটি হচ্ছে সূরাতুল ইয়াসিনের 58 নম্বর আয়াত। সূরাতুল ইয়াসিন 36 নম্বর সূরা, অর্থাৎ সূরাতুল ইয়াসিন এর 58 নম্বর আয়াত, একটা মাত্র আয়াত। এই আয়াতটি আপনাকে 41 বার পরে কিছু পানির উপরে ধূম করতে হবে। সূরাতুল ইয়াসিনের 58 নম্বর আয়াত, একটি মাত্র আয়াত, আপনাকে 41 বার পরে পানির মধ্যে দম করে সেই পানিটা ওই কাশিজনিত রোগী, যার কাশি হচ্ছে কোনো রকমই সারছে না, তাকে খাওয়াই দিতে হবে। ইনশাআল্লাহ এতে করে সে শিফা পাবে ইনশাআল্লাহ। তো আসুন এরপর যে জেনে না যাক সে আয়াতটি কি। সে আয়াতটি হচ্ছে সালামুন কাওলাম মির রব্বির রহিম। সালামুন কাওলাম মির রব্বির রহিম, একটা মাত্র আয়াত। এই আয়াতটি আপনারা টেনশন করবেন না, আমি এর বাংলা উচ্চারণ ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে, তা না হলে স্ক্রিনে শো করে দেবো ইনশাআল্লাহ, সেখান থেকে আপনারা সহজেই আয়াতটি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।